আপনি কি কখনো ভেবে দেখেছেন কিছু মানুষ ঘুমানোর সময় নাক ডাকে কেন? মানে নাক দিয়ে একটি আজব আওয়াজ বের করে কেন? ঘুমানোর সময় কিছু মানুষ নাক ডাকে কেন তা জানার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি মহাদেবজির সাচ্চা ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন কি হয়, যখন আমরা নর্মাল শ্বাস নিই তখন বাতাস আমাদের নাক ও মুখ দিয়ে সোজা ফুসফুসের মধ্যে চলে যায়, এর ফলে কোনো প্রবলেম হয় না। কিন্তু যখন আমরা ঘুমিয়ে পড়ি তখন আমাদের শরীরের পেশিগুলিও ঘুমিয়ে পড়ে, এর ফলে যে নালি দিয়ে বাতাস আমাদের ফুসফুসের মধ্যে যায় সে নালিটিও সরু হয়ে যায়। এই কারণে শ্বাস নেওয়ার সময় গলার মধ্যে এক ভাইব্রেট তৈরি হয় আর এরকম আজব আওয়াজ বের হয়।